বন্ধুরা এই মুহূর্তে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে, এটা মূলত এটি চায়না বাটন ফোনের সার্কিট। এই সার্কিটটা অনেকক্ষণ যাবৎ পানির ভিতরে ছিল এবং অনেক মরিচা পড়ে গিয়েছিল, ফাঙ্গাস পড়ে গিয়েছিল, এটা ওয়াটার ড্যামেজ ছিল। তো ভিউয়ার্স, আমরা সুন্দর করে ক্লিন করেছি, দেখুন কত সুন্দর করে আমরা ক্লিন করেছি সার্কিটটা। আমরা সবসময় উন্নত মানের থিনার এবং লিকুইড ব্যবহার করি এই ফোনগুলো ওয়াশ করার জন্য। তো ভিউয়ার্স দেখুন, কোথাও কোনো আর সমস্যা নেই এবং নতুনের মতো চকচক করতেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমরা সবসময় পরিষ্কার এবং পরিচ্ছন্ন কাজ পছন্দ করি। ভিডিওটি সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই যাওয়ার আগে সাবস্ক্রাইব করে যাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।